হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এনসি অ্যান্ড্রয়েড টেক ইউটিউব চ্যানেল। আমি নাহিদ আছি আপনাদের সাথে। আজকে আমি এই ভিডিওর ভিতরে আপনাদের দেখাবো কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়া কিভাবে আপনি যে কোনো গানের রিংটোন ডাউনলোড করবেন খুব সহজেই। তো চলুন ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, রিংটোন ডাউনলোড করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আমার ফোন থেকে জাস্ট গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তো ব্রাউজারে আসার পর আপনারা চলে যাবেন সরাসরি গুগলে। তো গুগলে যাওয়ার পর আপনারা সার্চ বার পেয়ে যাবেন। তো আপনারা সার্চ বারে যে গানের রিংটোনটা ডাউনলোড করতে চান, তো সেই গানের নামটা প্রথমে আপনারা লিখে দিবেন। তো আমি যে কোনো একটা গান, তো গানের নাম দেওয়া হয়ে গেলে আপনারা পাশে লিখে দিবেন রিংটোন গান। এটা লিখে আপনারা ওয়েবসাইটের ভিতরে আসার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে আপনি অনেকগুলো রিংটোন পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে যেটা পছন্দ, তো আপনি জাস্ট সেটা এখান থেকে ক্লোজ করে দিবেন। তারপর আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে জায়গায় তিনটা অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে জাস্ট আপনি 2 নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন ডাউনলোড MP3 ফর অ্যান্ড্রয়েড, তো এটাই অপশনের উপরে ক্লিক করবেন। তো এই অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে।